আসসালামু আলাইকুম। এই আফ্রিকার মাটিতে এই প্রথম শিলাবৃষ্টি দেখলাম এবং প্রচুর পরিমাণে শিলা পড়তেছে। দেশটি এমনিতে শীতপ্রধান দেশ, কিন্তু এই আফ্রিকার মাটিতে খুব অবাক করা একটা বিষয়, সেই পরিমাণে শিলাবৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেছি শিলা, বরফের টুকরা। এই ধরনের শিলাবৃষ্টি এর আগে কখনো আমি পরিলক্ষিত করি নাই, দেখিও নাই। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন,